এবারে গরুর হাট কিছুটা অদ্ভুত সুন্দর জায়গায়। এবার হাট বসেছে, ওই হচ্ছে ইউআই এর প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন ইউআই এর মসজিদ, যেটা এটা হয়তো অনেকেই পরিচিত আছেন যারা ঢাকাতে থাকেন। ওই যে ইউআই প্রজেক্ট ওখানে ঠিক এই পাশেতে, ঠিক এই পাশে পুরোটা গরুর হাট, সাইদনগর যে গরুর হাটটা। এবং এই পাশ থেকে আপনি প্রকৃতির পাশাপাশি গরু কিনতে পারবেন। আসলে আসতে পারেন, দেখতে পারেন। আর মাত্র 2 দিন আছে।